টাকলা দুলা ভাই আপনার প্রতিশোধ নেন চরম প্রতিশোধ সে প্রতিশোধের আগুন দিয়া আমি যেন দুই দিন রান্না করতে পারি দুলা ভাই একটা বুদ্ধি মগজে কুৎকুৎ খেলতেছে তোমার আর কুৎকুৎ মার্কা বুদ্ধি লই আমার ঘর পরিত্যাগ করো দুলা ভাই এই বুদ্ধির আর কোনো সাক্ষী থাকিবে না তুই এই মুহূর্তে আমার রুম ত্যাগ কর আমাকেও ত্যাগ কর হতভাগি দূর হ আর বাঁচব না মনে হইতেছে এইবার বোধ হয় মইরাই যাব তুমি কেন আমার মাথায় গরম চা ঢালতে গেলা সারাদিন মাথায় পানি ঢালতে ঢালতে জ্বর চলে আসছে আমার মাথায় গরম চা ঢালতে আসার আগে মনে ছিল না আমি বোধ হয় আর বাঁচব না গো মরে যাব এত সহজ না ময়রা আমার কাছ থেকে পালায় বাঁচতে চাস আমি বাইচে থাকতে তোর জীবনও মরতে দিই লাগবো না মানে আমি বাঁচুম না আরে দিও না আমার মাথায় মরমু মরতে দাও আমারে তোমার লগে আমার বাইচাও লাভ নেই মরতে দাও এই এত সহজে মরতে দিব না তাইলে আমার একটা কথা রাখ বাবু কি কথা আমি মরলে তুমি আমার বন্ধু শাইনরে বিয়ে করবা আর অনেক টাকা বিরাট বড় চাকরি করে দূতাবাসের চাকরি বিশাল অঙ্কের টাকা স্যালারি পায় আমরা একলগে মেসে থাকতাম বিয়ে করবা তা আমার কি আমি ওনার কেন বিয়ে করতে যাব হালার একটা উচিত শিক্ষা দিতে হইব হালা যাওরা হাইরে আমরা যখন একলগে মেসে থাকতাম রাইতের বেলা আমার পকেট থেকে টাকা চুরি করতো আতঙ্কে সারা রাত ঘুমাইতে পারতাম না আর কি কি টর্চার করতো মেসের মধ্যে তখন আমি সিদ্ধান্ত নিয়েছি জীবনে ওরে একটা উচিত শিক্ষা আমি দিব তুমি ওরে বিয়ে করলে ওর জীবনটা সার খার হয়ে যাবে বা আমি মইরাও শান্তি পাম মরার পরে আমার আত্মা ওর অবস্থা দেখে হা হা করে হাসবো পানি দাও বউ দেখছ বিয়ার কথা কইছি আর এখনই আমারে মরতে কয় তো আমি মরলে তো আরেকটা বিয়া করবো আমি বুঝি নাই সব বুঝি